নমস্কার, আমি সুকল্পা একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যে অনুষ্ঠান আমাদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে, শারীরিক দিক দিয়েও যেমন ভালো রাখবে, সুস্থ রাখবে, আমাদের মন যাকে কেন্দ্র করে আমাদের সবকিছু তাকেও কিন্তু সুস্থ রাখবে, ভালো রাখবে। কেন মন একটা এমনই জিনিস, সেটা যদি ঠিক না থাকে আমরা সব দিক দিয়ে কিন্তু ভীষণভাবে ভেঙে পড়ি। আর মন যদি সারাদিন ঠিক থাকে তাহলে আমরা সব কাজ ভীষণ ভালোভাবে করতে পারি, কোনো কিছু খারাপকেই আমাদের খারাপ বলে মনে হয় না। কিন্তু এই মন, একে আমরা কি করে ঠিক রাখবো, একে চিয়ার আপ করবো কি করে, একে জাগ্রত করবো কি করে, সেই নিয়েই আজকে একটা খুবই ইম্পর্টেন্ট অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। ঠিক ধরেছেন বন্ধুরা, একেবারে সেটা হচ্ছে নেচার কিওর রেকি সেন্টারের অনুষ্ঠান। ভালো থাকুন, ভালো রাখুন। এবং কাদের নিয়ে আমি এই মুহূর্তে উপস্থিত সেটাও আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে কিন্তু একটা অনবদ্য অনুষ্ঠান হতে চলেছে। তাদের অনুষ্ঠান মানেই সবসময় গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আপনারা মেসেজ পান কি করে ভালো থাকবেন মনের দিক থেকে, শারীরিক দিক থেকে। কিন্তু আজকে যেটা হবে মেনলি, আমরা অনেক প্রশ্ন নিয়ে, কারণ আজকে বেশ কিছুক্ষণ আপনাদের সঙ্গে আমরা আছি, সেটা হচ্ছে এই যে সাবকনসিয়াস মাইন্ড, এটা কি কি আমাদের ওপর প্রভাব ফেলে, কি কি হতে পারে এর থেকে, এই নিয়েই কিন্তু আজকে আমার যাবতীয় প্রশ্ন থাকবে। এবং বন্ধুরাও আপনাদেরকেও বলবো, যারা অনুষ্ঠান দেখছেন তারাও এই ধরনের প্রশ্ন কিন্তু তাদের কাছে রাখতে পারেন। সেটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, এই নিয়েই আজ আমরা জানবো যে এই মনের শক্তি, মন আমাদের তো সকলেরই রয়েছে, হ্যাঁ, চিন্তা ভাবনা আমাদের শখ, কিন্তু সেটাকে আমরা ভালো দিকে কিভাবে নিয়ে যাব, এই মনকে আমরা জাগ্রত করব কি করে, সেটা নিয়েই কিন্তু আজকের এই সুন্দর অনুষ্ঠানটি। আর অদ্ভুত একটা বিষয় যেটা ওনারা এনেছেন, এই পশ্চিমবঙ্গে কিন্তু এই প্রথম। রেকি মাস্টার অনেক রয়েছেন, রেকি নিয়ে অনুষ্ঠান আপনারা অনেক দেখেন, কিন্তু এই যে ব্যাপারটা, এই যে কম্বাইন করেছেন অদ্ভুত সহজভাবে, এই কোর্সটাকে তারা ডিজাইন করেছেন, কি করেছেন সেটা নিয়েই আজকে তাদের কাছ থেকে শুনবো অবশ্যই, এই সাবকনসিয়াস মাইন্ড। সুতরাং বন্ধুরা আসুন কথা বলি তাদের সঙ্গে, এবং আপনারাও আসুন আমাদের সঙ্গে যোগদান করুন এই ইম্পর্টেন্ট অনুষ্ঠান, নেচার কিওর রেকি সেন্টারের অনুষ্ঠান। ভালো থাকুন, ভালো রাখুন। সঙ্গে রয়েছেন দুজন আমাদের ভীষণ প্রিয় রেকি অ্যান্ড মাস্টার। প্রথমেই রয়েছেন আমাদের সঙ্গে শ্রী অংশুমান ভট্টাচার্য, এবং রয়েছেন রেকি মাস্টার বিশ্বজিৎ দাস। আসুন তাদের দুজনকে স্বাগত জানাই। ভালো থাকুন, ভালো রাখুন অনুষ্ঠানে। নমস্কার। নমস্কার নমস্কার দর্শক বন্ধু, নেচার কিওর রেকি সেন্টার থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং স্বাগত জানাই। নমস্কার দর্শক বন্ধু, সবার তরফ থেকে অভিনন্দন ও ভালোবাসা জানালাম। একদম। আচ্ছা, আজকের অনুষ্ঠান সেটা হচ্ছে আমাদের সকলের কাজে লাগবে, সমস্ত বয়সের মানুষদের কাজে লাগবে। মারাত্মক কাজে অনুষ্ঠান হতে চলেছে, সাংঘাতিক একটা অনুষ্ঠান হতে চলেছে, অদ্ভুত সুন্দর। আমি জানি যারা এই মুহূর্তে রয়েছেন তারা কিন্তু রিমোটে হাত দেবেন না, একটু 5 মিনিট একটু শুনুন, একদম দেখবেন কতটা উপকৃত হবেন সারা জীবনের জন্য। শুধু এই অনুষ্ঠানটি ফলো করুন। সেটা হচ্ছে এই যে সাবকনসিয়াস মাইন্ড, যেটা আমি তোমাদের সাথে একটু আগে আলোচনা করছিলাম, যেটা আমি ইন্ট্রোতেও আমার বন্ধুদের বললাম যে এই সাবকনসিয়াস মাইন্ড। এবং আর একটা কথা, যে এই যে বললাম যে এই কোর্সটা তোমরাই প্রথম, রেকি মাস্টার তো আমাদের অনেক রয়েছেন, রেকি স্কুলও রয়েছেন, কিন্তু এই যে কম্বাইন্ড কোর্সটা খুব সুন্দরভাবে সহজভাবে তোমরা ডিজাইন করেছো, এই যে ব্যাপারটা এটাও আমাদের বলবে। এবং এই যে সাবকনসিয়াস মাইন্ড, এর কিছু তথ্য, উদাহরণ, এগুলোও আমাদের একটু বলো। দুজনের কাছে আমি ছেড়ে দিলাম। প্রথমে ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। একদম একদম। বিষয়টা দেখো, এই যে সাবকনসিয়াস মাইন্ড নিয়ে না, সাবকনসিয়াস মাইন্ডের বাংলা অর্থটাকে জানতে হবে। সাবকনসিয়াস মাইন্ড মানে হচ্ছে অবচেতন মন। অবচেতন মন। এই কোর্সটা ফার্স্ট টাইম এই ওয়েস্ট বেঙ্গলে, সত্যি কথা আমরাই ফার্স্ট টাইম ডিজাইন করতে করেছি এবং করতে চলেছি। আজ পর্যন্ত অনেক এই এনার্জি সায়েন্স নিয়ে অনেক মাস্টার এসেছে, অনেক কথা বলেছে, কিন্তু আজ পর্যন্ত বিষয়গুলো এত সহজভাবে মানুষের কাছে কেউ তুলে ধরতে পারেনি। এই অনুষ্ঠানটা শেষ হওয়ার পর সেটা দর্শকগণ বুঝতে পারবে। একদম একদম। তো সাবকনসিয়াস মাইন্ড মানে হচ্ছে অবচেতন মন। একদম। মনের অ্যাকচুয়ালি দুটো স্তর থাকে, বেশ, কনসিয়াস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড। কনসিয়াস মাইন্ডের অর্থ চেতন মন, সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে অবচেতন মন। এটা সবাই আমরা জানি, অনেক জায়গায় শুনেছি, কিন্তু আরো দুটো স্তর আছে, এটা কিন্তু অনেকে বলে না। আচ্ছা, একটা হচ্ছে আনকনসিয়াস, আনকনসিয়াস, এবং আরেকটা হচ্ছে কে বলা হয় সুপার কনসিয়াস। সুপার কনসিয়াস যেটা হচ্ছে এনলাইটেড যারা সোল, বুদ্ধ, মহাবীর, যিশু, তারা কিন্তু ওই স্তরে থাকে। সুপার কনসিয়াস মানে হচ্ছে অতি চেতন মন, বাহ, আর আনকনসিয়াস হচ্ছে চেতনহীন। অ্যাকচুয়ালি 90% হচ্ছে অবচেতন, 10% হচ্ছে কনসিয়াস, চেতন একদম। আর আনকনসিয়াস যেহেতু সেখানে কোনো রকম মনের কোনো কাজ নেই, 0%। বেশ। আবার যদি সুপার কনসিয়াসে যাই, সেখানে তারা 100 কে ওভারকাম করে ফেলেছে,
এমন এক জায়গায় তারা বিলং করেছে বা বিলং আজও করছে, যেখান থেকে কিন্তু তারা এই কনসাস সাবকনসাস পুরো ব্যাপারটাকে ওভারকাম করে চলে গেছে। ওই জন্য সুপার কনসাসটাকে কিন্তু ধরা হয় না। মিডিলে আমাদের মতন সাধারণ যারা মানুষ জাতি, একেবারেই সাধারণ, সেই জায়গা থেকে কনসাস এবং সাবকনসাস এই দুটো স্তরে এটাকে ভাগ করা হয়েছে। আচ্ছা, সাবকনসাস কিন্তু যারা এনলাইটেড সোলের কথা বলো, সুপার কনসাস যারা বিলং করছে তারা কিন্তু এই সাবকনসাসকে ওভারকাম করেই গেছে কিন্তু, কারণ সাবকনসাস হচ্ছে 90%। আর এই অবচেতন মনের যা শক্তি, এত অফুরন্ত শক্তি, সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি আমাদের জীবনে ফিজিক্যাল ডিজিজ, মেন্টাল ডিজিজ, ইকোনমিক্যালি প্রবলেম, সোশ্যাল প্রবলেম, যে কোনো সমস্যা থেকে শুধু নিজে বের হতে পারবো তা নয়, অন্যকেও বার করতে পারবো শুধুমাত্র রেইকির দ্বারা। রেইকি নয়, আমি বলছি সাবকনসাস মাইন্ডের সেই সুপ্ত শক্তিকে জাগ্রত করে। রেইকি কিন্তু মেন নয়, রেইকি হচ্ছে সেখানে একটা সহায়ক। কারণ এটা একটু আমার বন্ধুদের মনে এই প্রশ্নটাই জাগবে এই মুহূর্তে, যারা প্রোগ্রাম দেখছেন তারা এটাই ভাববেন যে তাহলে একে আমরা জাগ্রত করব কিভাবে, রেইকি দ্বারা? একদম, আমি ওটাই বলতে চাইছি, রেইকির দ্বারা নয়, আমাদের অবচেতন মনের যে সুপ্ত শক্তি সেটাই হচ্ছে রেইকি। বন্ধুরা এই কথাটা কিন্তু ভীষণ ভাবে মাথায় রাখুন, তুমি আরেকবার যদি বলো খুব ভালো হয়। আমাদের সাবকনসাস মাইন্ডের যে সুপ্ত শক্তি সেটাকেই রেইকি বলা হয়। রেইকি বলে কিন্তু আলাদা কোনো বিষয় নয়। এটা বন্ধুরা কেউ আজ পর্যন্ত কোনো রেইকি মাস্টার কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা বোঝাতে পারেনি বা বলেনি না। এনার্জি সায়েন্সের, শক্তি বিজ্ঞানের যে বিভিন্ন প্রসেসের কথা আপনারা শুনেছেন বা নাম শুনেছেন, রেইকি থেরাপি বলুন, অ্যাঞ্জেল থেরাপি বলুন, ক্রিস্টাল থেরাপি বলুন, লামা ফেরা বলুন, ওয়াটার থেরাপি বলুন, এই সব যে প্রসেসগুলো, এগুলো হচ্ছে আপনাদেরই অবচেতন মনের সুপ্ত শক্তি। এটা একেবারেই কিন্তু জানা ছিল না। একদম। এবং তোমরাই এটা কিন্তু আমাদের জানালে। হ্যাঁ, এবং এই শক্তিকে দিয়েই আমরা কাজ করি, এই শক্তি দিয়েই আমাদের কাজ। কিন্তু এই বিষয়গুলোর মধ্যে, এই বিষয় রেইকি, অ্যাঞ্জেল, ক্রিস্টাল যে বিষয়গুলোর কথা বললাম, এইগুলোর মধ্যে কিন্তু গুণগত মানের কোনো প্রভেদ নেই। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন দর্শক বন্ধু, কি বলতে চাইছি। এই যে এনার্জি সায়েন্সের যে প্রসেস, এগুলো তো একটা প্রসেস, অবশ্যই একটা পদ্ধতি, একেবারে। এই পদ্ধতিগুলোর মধ্যে কিন্তু গুণগত মানের কোনো প্রভেদ নেই, প্রভেদ আছে প্রকারগত। মানে আমি আরো একটু যদি খুলে বলি, আচ্ছা, তুমি একটা কটনের কাপড় কিনেছো, সুতির কাপড়, বেশ বেশ, আমি একটা সুতির জামা পরেছি, গুণগত মানটা কি? সুতি। কিন্তু প্রকারগত ভেদটা কি? শাড়ি আর জামা। অসাধারণ, এক্সিলেন্ট, তাই না? তেমন এই অবচেতন মনের শক্তির যে এই যে পদ্ধতিগুলো, এই যে সাবজেক্টগুলো, এর মধ্যে গুণগত মানটা কি? এনার্জি, সেই কসমিক এনার্জি। বাট এর প্রকারগত ভেদটা কি? কেউ বলছে রেইকি, কেউ বলছে অ্যাঞ্জেল, কেউ বলছে ক্রিস্টাল, কেউ বলছে আপনার তোমার লামা ফেরা। এখন তো লামা ফেরা নামেও অনেকে ছুটছে কোর্স করতে। কিন্তু এতগুলো কোর্স করার আগে কি আপনারা ভেবেছেন এতগুলো কোর্স করে আপনারা কি প্রমাণ করতে চাইছেন, এবং যারা করাচ্ছেন তারাই বা কি প্রমাণ করতে চাইছে? প্রমাণ তো একটাই, সেটা হচ্ছে যে ভালো থাকতে হবে, অন্যকে ভালো রাখতে হবে। তো এনার্জি তো একটাই, পদ্ধতি আলাদা হতে পারে। সেই কারণেই তো বললাম পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম আমরা এই পদ্ধতিটা এনেছি, যেখানে এই সমস্ত পদ্ধতিগুলোকে আমরা মার্চ করিয়েছি। তার মানে কিন্তু এই নয় দুদিনের যে আমাদের ক্লাস হয়, যে এটা যে কোর্সটার নাম দিয়েছি আমরা সাবকনসাস মাইন্ড পাওয়ার হিলিং, একদম অবচেতন মনের শক্তির দ্বারা হিল করতে পারছি আমরা। সেইখানে আমরা রেইকি, অ্যাঞ্জেল, ক্রিস্টাল, লামা ফেরা সবই আছে, ম্যাগনিফাই। কিন্তু তার মানে এটা ভাববেন না তার মানে কি এই দুদিনের যে কোর্সটার মধ্যে সবই কি করতে হবে নাকি? কোনোভাবেই সম্ভব না, সব করতে হবে না, কিন্তু এই কোর্সটার মধ্যে সব পাবেন। বাহ, এই কোর্সের মধ্যেই আমরা সবকিছু পাচ্ছি। এটা কিন্তু খুব ভাববার বিষয় রয়েছে একটা। এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে রেইকি মাস্টার অংশুমান ভট্টাচার্য এবং রেইকি মাস্টার বিশ্বজিৎ দাস। তারা এই যে কোর্সটাকে আপনারা নিশ্চয়ই শুনলেন যে উনি যেভাবে বোঝালেন স্যার, যে কম্বাইন করেছেন যে দুদিনের মধ্যে আপনি সব শিখে ফেলতে পারবেন না, কিন্তু আবার এর মধ্যেই সমস্ত কিছুই পাওয়া যাবে। তাই আমরা একটু শুনে নি বিশ্বজিৎ স্যারের কাছে একটু বলো। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কনসাস মাইন্ডে আমরা যে চিন্তাগুলো করি, নানা রকম নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, সেই চিন্তাগুলো কিন্তু সাবকনসাস মাইন্ডে স্টোর হয়ে থাকে। আচ্ছা, যখনই স্টোর হয়ে থাকে, এবার কি হয়, যদি নেগেটিভ চিন্তা করি আমরা, পরবর্তীকালে প্রকৃতির কাছে সেই নেগেটিভ ভাবনাই আসবে, নেগেটিভ থটটা নেগেটিভ ভাবেই আমরা পাবো। কারণ আমি যদি বাজে চিন্তা করি, পরবর্তীকালে আমাদের চারপাশে কিন্তু ওই বাজে জিনিসগুলোই ঘটতে থাকবে। এখানে কি করা হয়, যে আমাদের দুদিনের যে কোর্সটা করানো হয়, সেখানে কিন্তু ওই সূত্রটা করে দেওয়া হয়। আমরা যখন
কনসাস মাইন্ড থেকে সাবকনসাস মাইন্ডে কিভাবে, কনসাস মাইন্ডে যে আমরা পজিটিভ চিন্তা করে সাবকনসাস মাইন্ডে কিভাবে সেটাকে পাঠাতে পারবো, সেই তরঙ্গ। মানে আমি কিছু পরে পিকচারগুলো দেখাবো আস্তে আস্তে। বিষয়টা যেটা বিশ্বজিৎ যেটা বলতে চাইছে একদম খুব সুন্দর কথাটা বলেছে, খুব সুন্দরভাবে বলেছে। সেটা হচ্ছে যে আমি আগেই বললাম সাবকনসাসে 90%, একদম কনসাস মাইন্ডে 10%। কনসাস যদি পুকুর হয়, সাবকনসাস সমুদ্র। এখন ও যে কথাটা বললো যে নেগেটিভ থট পজিটিভ থট, একেবারে আমরা কনসাস মাইন্ডে কি করি 10% এর মধ্যে লড়াই ঝগড়া যুক্তি তর্ক ভালোবাসা সবকিছু কনসাস মাইন্ডে করছি। সাবকনসাস মাইন্ড কিন্তু 24 ঘন্টা ওয়ার্ক করছে, কিন্তু সেই অবচেতন মনকে কিন্তু আমরা ধরতে পারছি না একবারও, কারণ সেটা আমাদের নাগালের বাইরে। যদিও খুব ভালো একটা সংবাদ যে সাবকনসাস মাইন্ডকে কিন্তু কন্ট্রোল করে কনসাস মাইন্ড, আচ্ছা কন্ট্রোল করে কিন্তু কনসাস মাইন্ড, বাট সাবকনসাসের নাগাল আমরা পাই না। আমরা এতদিন ধরে যা যা চিন্তা করেছি নেগেটিভ বা পজিটিভ যা যা চিন্তা করেছি সেগুলো কিন্তু যেটা বলো সব স্টোর হয়ে আছে, সব স্টোর হয়ে থাকে। একটা ছোট উদাহরণ দিই। আচ্ছা নিশ্চয়ই। নেশা দিয়ে উদাহরণটা দিই, কথাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে একদম একদম। সিগারেট, হ্যাঁ বহু লোক আছে ধূমপান করে, ওরে বাবা, হ্যাঁ এমন বহু মানুষ আছে ছাড়তে চায়, হ্যাঁ না আর ভাল লাগছে না কিন্তু পারছে না, তার কারণ কি? সে ছাড়তে চাইছে কিন্তু কনসাস মাইন্ডে জাগ্রত অবস্থা, না খাবো না, অমুক লোক বলছে খাবো না, কিন্তু যেহেতু সে খেয়ে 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 তার সাবকনসাস মাইন্ডে কিন্তু ব্যাপারটা কিন্তু স্টোর হয়ে গেছে, রাইট ওই সে বলছে খা, সাবকনসাস কিন্তু তাকে ছাড়তে দেবে না, ছাড়তে দিচ্ছে না। তাহলে সেই লোকটাকে ছাড়াতে গেলে কি করতে হবে? তাকে দিয়ে অথবা যেই কোর্সটা করেছে কাউকে দিয়ে তার সাবকনসাস মাইন্ডে প্রবেশ করতে হবে, এবং এই প্রবেশটা করা যায়, এই কোর্সটার মাধ্যমে সাবকনসাস মাইন্ডে ঢোকা যায়। অসাধারণ। তাহলে এই কোর্সটা করলে সেই সাবকনসাস মাইন্ডে আমরা ঢুকতে পারছি, সেই মানুষটা ঢুকতে পারছি, এবং সিগারেটটা তাকে একটু সঙ্গে থাকুন, সিগারেটটা অ্যালকোহলটা ড্রাগ হেরোইনটা এই ব্যাপারটাকে সরিয়ে দিতে পারছি, একটা অ্যাডিকশন দিয়ে বললাম আমি। অসাধারণ। তাহলে তারা রিহ্যাবে যাওয়ার প্রয়োজন নেই। এরপরে যদি মনে হয় বন্ধু সঙ্গে থাকুন, প্রচন্ড একটা দুঃখ যন্ত্রণা আমার জীবনে এসছে, কেউ একটা মারা গেছে, দেখবে অনেক মানুষ আছে না ওই যন্ত্রণাটাকে সারা জীবন বয়ে চলে, সে কিন্তু কনসাস মাইন্ডে চেষ্টা করছে না, হয়ে গেছে মিটে গেছে, মারা গেছে চলে গেছে মিটে গেছে, কিন্তু তার সাবকনসাস মাইন্ডে এমন গভীর ভাবে ওটা পড়ে গেছে সে কিন্তু ওখান থেকে বেরোতে পারছে না। ঠিক এইটা থেকেই তো ফোবিয়া শুরু হয়, এটা থেকেই তো সাইকোলজি ডিজিজ শুরু হয়, এইটা থেকেই তো তারপরে ফিজিক্যাল ডিজিজ আছে। তো সাবকনসাস ডিপেস্ট মাইন্ড, সাবকনসাস মাইন্ড হচ্ছে ডিপেস্ট মাইন্ড, মনের আমরা বলি অন্তরের অন্তঃস্থল, সেই হচ্ছে অন্তরের অন্তঃস্থল। আমি কিছু টিপস দেবো সাবকনসাস মাইন্ডে কিভাবে ঢোকা যায়, দেখে নি কে আছে। এক্সিলেন্ট, অসাধারণ অনুষ্ঠান। হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে? নমস্কার, আমি মানস কুমার সেনগুপ্ত বলছি দমদম নাগের বাজার থেকে। আচ্ছা বেশ, আপনাদের অনুষ্ঠানটি দেখছি, দুজন অতিথি যারা এসেছেন তাদের বিশ্লেষণ শুনলাম, এই একটা অন্যরকম অনুভবের কথা বলছেন। সেক্ষেত্রে এই যে সাবকনশাস থেকে আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই, সেটি হচ্ছে যে উইল ফোর্স যেটাকে আমরা বলি, যে সাবকনশাস বা কনশাস মাইন্ডে ইচ্ছা শক্তির যে জয় একটা কথা বলা হয়, বা একটা কথা আছে যেটা আর একটা অ্যাসপেক্ট আছে টেলিপ্যাথি, মানে আমি কারুর কথা ভাবছি মনে মনে অবচেতনেই, দেখা গেল তাকে বহুদিন দেখছি না, সে আমার সামনে, এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং মনে হয়। সেক্ষেত্রে এই সাবকনশাস মাইন্ডে এই যে কোনো কিছুকে দমিয়ে দেওয়া, যে আমি এইটা ইচ্ছা শক্তি দিয়ে দমিয়ে দিলাম, এই যে আমার উইল ফোর্স দিয়ে আমি একটা কিছুকে প্রতিরোধ করলাম আমার ভেতরে অবচেতন থেকে, মানে মানসিক কোনো মানে কি বলবো শক্তির দ্বারা মানসিক কোন প্রতিবন্ধকতাকে জয় করলাম। এইটার কিভাবে কাজ করে আপনি অন্য দিক থেকে বলছেন। হ্যাঁ আপনি একদম ঠিক কথা বলেছেন, উইল ফোর্স জয় অবচেতনে সেইটাকে মানে পাওয়ারফুল। হ্যাঁ হ্যাঁ আমি ওটাই বলতে চাইছি, আপনি যেটা বলছিলেন খুব ভালো লাগছে, ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ। আমি দমদম নাগের বাজার। আচ্ছা আচ্ছা ওকে। তাহলে অনুষ্ঠান ভালো লাগছে তো? হ্যাঁ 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 ভীষণ ভালো লাগছে, সকল মানুষের কাজে লাগবে। উনি একটু থাকুন, একটা কথা বলছি, আপনি একটু থাকুন, আপনি একটু সঙ্গে থাকুন। হ্যাঁ নমস্কার, ধন্যবাদ। আপনি একটু সঙ্গে থাকুন, ভালো হয়। আচ্ছা, আপনার যে প্রশ্নটা আপনি করলেন সেটা আপনাকে ফোনেই আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। আপনি যে বললেন উইল ফোর্স, একদম রাইট, কিন্তু এই উইল ফোর্স কজনের থাকে? রাইট, এই উইল ফোর্সটাকে বাড়াবার জন্যই দরকার এনার্জি, কারণ ইচ্ছা শক্তি। দেখুন উইল ফোর্স মানে হচ্ছে ইচ্ছা শক্তি,
কিন্তু ইচ্ছা শক্তি দুর্বল কেন জানেন তো? কারণ আমাদের সেই ইচ্ছা শক্তির উপর সেই মতো এনার্জিটা প্রয়োগ করতে পারি না। এই এনার্জিটার প্রসেসটা বা এনার্জি সায়েন্সের যে পদ্ধতিগুলো কথা বললাম, এই রেইকি, অ্যাঞ্জেল, ক্রিস্টাল, এই এনার্জির দ্বারা, এই কসমিক এনার্জির দ্বারাই আপনার ইচ্ছা শক্তিকে আপনি বহুগুণ বাড়াতে ফেলেন। তার ফলে কি হবে, আপনি যা পজিটিভ চিন্তা করবেন সেটা রিয়েলিটিতে, বাস্তবে সেটা কিন্তু বাস্তবায়িত হবে। সেটাই বুঝাতে পারলাম? ওকে, ধন্যবাদ। খুব ভালো লাগলো আপনার ফোন পে, ভীষণ ভালো তো লাগলো। বিষয়টা হচ্ছে যে উনি যে কথাগুলো বললেন সেটাই আমরা বলতে চাইছি, উইল ফোর্স। কিন্তু এবার যদি ধরা যাক একজন চিন্তা করছে, পজিটিভ কোনো চিন্তা করছে, সে বলে আমি অবচেতন মন সম্বন্ধে বুঝতে পেরেছি, দাদাদের অনুষ্ঠানগুলো শুনে আমি এবার পজিটিভ থট করবো, চিন্তা করবো। পজিটিভ থট করা তো সবসময় দরকার, কিন্তু পজিটিভ থট কি আমরা করি না? করি না তো। তার কারণ কি? পজিটিভ থট বলতে কেউ বোঝে না যে পজিটিভ থট কোনটা। আমরা মনে করি আমাদের শরীর যদি খারাপ হয়, কোনো রকম প্রবলেম হলো, আমরা কি চিন্তা করি, শরীরটা যদি ভালো হয়ে যেত না তাহলে খুব ভালো হতো, এরকম চিন্তা করি। বা আমরা চিন্তা করতে পারি কি, আমাদের যদি কোনো সময় পরীক্ষার এক্সামে ভালো রেজাল্ট করতে হবে, রেজাল্টটা যদি ভালো করি তাহলে অমুক জায়গায় ভালো চাকরি পাবো, তাহলে আমার জীবনটা খুব ভালো হবে। কিন্তু এগুলো সবই কিন্তু জিজ্ঞাসাবোধক চিহ্নের মতো যদি আমরা কিন্তু এরকম পজিটিভ চিন্তা কেউ করি না, আমার শরীরটা ভালো হয়ে গেছে, আমি পরীক্ষা দিয়েছি, খুব সুন্দর রেজাল্ট করবো না, করে ফেলেছি, এটা ভাবি না, এবং চাকরি পেয়ে গেছি, প্রথম মাসের আমাকে পে স্লিপ দেখাচ্ছে এত টাকার মাইনের, ভাবি না, এই পজিটিভ থট করতে পারি না, এত ভালো ভাবি না। কিন্তু এইটা কিন্তু দুদিনের কোর্সে শেখানো হয় যে সত্যিকারের পজিটিভ থট কোনটা। এক্সিলেন্ট। কেননা এবার যেটা আমার মনে হচ্ছে স্যার, যে এটা আমাদের সবাইকে এবার করতে হবে, মানে এইটা হচ্ছে এত সুন্দর ভালো থাকার জন্য, সবাইকে ভালো রাখার জন্য। তার কারণ এই কোর্স ডিজাইনটা আমি আর বিশ্বজিৎ মিলে আমরা এত রিসার্চ করেছি, করে এটা বের করেছি। তোমরাই প্রথম ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, তার কারণটা হচ্ছে এই যে রেইকি, বিভিন্ন জায়গায় কি হচ্ছে তো এনার্জি একটাই, আচ্ছা পদ্ধতি এতগুলো শিখে লাভটা কি হচ্ছে? এগুলো ভেঙে ভেঙে আমাকে তো সেই সাবকনসিয়াস মাইন্ডের সুপ্ত শক্তিকে আমি জাগ্রত করছি, তাহলে কেন এত? তাহলে আমি যদি কম্বাইন, এই যে তোমরা ডিজাইনটা করেছো এত সহজভাবে, আমি একজনের কাছে আমি বিভিন্ন পকেট থেকে কি করছি, যারা শেখাচ্ছে, আমি কাউকে ছোট করছি না, যারা শেখাচ্ছে তারা হয়তো জানে না, মানে এনার্জি সায়েন্সটা কি তারা এতদিন পর্যন্ত বুঝতে পারেনি, আর নয় তো কেউ কেউ জানে কিন্তু জেনেও বিজনেসটাকে বাড়াবার জন্য চেষ্টা করছে, মানে এই ক্ষেত্রেও ব্যবসা, কি বিভিন্ন পকেট করছে। রেইকি একটা, অ্যাঞ্জেল একটা, ক্রিস্টাল একটা, লামাফেরা, এখন তো পেন্ডুলাম ডাউজিং বলে একটা কোর্স বেরিয়ে গেছে। সেটা কিছুই নয়, একটা ক্রিস্টালের পেন্ডুলাম, সেটার মধ্যে আমরা যে অবচেতন মনে শক্তি দিয়ে যা এনার্জি করে দেবো, আমরা যা তাকে প্রশ্ন করবো সেটা সে ঠিক আনসার দেবে। আমরা সেদিনকে মোবাইলে হেডফোন দিয়ে করেছি এটা। আচ্ছা, এই যেটা বলছো, এই যেটা বললে মোবাইলে হেডফোন দিয়ে করেছি আমরা। হঠাৎ মোবাইলে হেডফোনটা নিয়ে ঘাটতে বললাম আমি দিয়ে ট্রাই করি, তখন এনার্জি দিলাম, এনার্জি দেওয়ার পর যখনই করলাম, ধরলাম, সে কিন্তু কাজ করছে। এরকম অনেক রকম ভাবে আমি দড়ি দিয়ে করেছি, এরকম অনেক জিনিস। এর জন্য পেন্ডুলাম কিনতে হয় না, ক্রিস্টাল নিয়ে কথা বলছে। আমরা এখান থেকে চ্যালেঞ্জ জানিয়ে বলছি, ক্রিস্টাল কোর্স করতে বলছে না, পাথর নুড়ি আছে না, ওইটা দিয়ে রাস্তা যে নুড়ি পাথর নুড়ি থাকা, ইট ফিট না, পাথর নুড়ি, সেগুলো দিয়ে ক্রিস্টাল করে দেবো আমরা। প্রপার যদি সেখানে এনার্জি পড়ে যায়, প্রপার যদি একেবারেই দিচ্ছ না, হ্যাঁ একেবারে ব্যবসায়িক দিক থেকে দূরে থাকছে। আপনি পাথর 4-5টা আনুন না, সেটাকে বসিয়ে ক্রিস্টাল করে দেবো। কেন করে দেবো না? আপনার হাত দিয়ে আপনাকে করাবো, আমরা করব না। আচ্ছা, এটা কিন্তু একটা বিষয়, এই যে তোমরা একেবারে ব্যবসা থেকে দূরে এসে যে কাজটা করছো, এটা কিন্তু একটা অত্যন্ত, মানে আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। কেন এই যুগ মানে পুরোটাই কিন্তু টাকা পয়সার লেনদেন। হ্যাঁ, তার কারণ মানুষকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে তোমরা যে কম্বাইন কোর্সটা এনেছো, এটা তো একটা অসাধারণ প্রাপ্তি আমাদের জন্য। আমাদের মধ্যে একটা ছিল, একটা চিন্তা ভাবনা ছিল, যতদিন ধরে আমরা এই জগতে আছি আমরা, তখন থেকে ওর আমি চিন্তা ভাবনা করতাম কিভাবে অতি সহজে মানুষের কাছে পৌঁছানো যায়। তবে এর জন্য কিন্তু বহু পড়াশোনা এবং অভিজ্ঞতার দরকার। বহু আমাদের এটাকে ভাবতে হয়েছে, বহু বছর ধরে ভাবতে হয়েছে। তার কারণ বহু বছর, তার কারণটা হচ্ছে যে এই যে আমরা এত লোকে যে কোর্সগুলো করছে, আমাদের এই অনুষ্ঠানটা শোনার পর আপনারা আবার কোর্স করুন। তাতে কোনো আমার প্রশ্ন, এই যে এতগুলো নাম আপনারা বললেন, এইগুলো শিখতে আমার টোটাল কতদিন সময় লাগবে? এইটাই হচ্ছে কথা। আমি আজকে রেইকি শিখলাম, তারপরে 21 দিন বাদে আবার সেকেন্ড ডিগ্রি শিখলাম, তারপরে আবার আছে করুণা রেইকি, নানান সব নাম, মানে 1 বছর লেগে যাবে মনে হয়। 1 বছর 1.5 বছর লেগে যাবে, অর্থ নষ্ট, সেটা তো পরিশ্রম, সময় নষ্ট। সেখানে আমার একটা প্রশ্ন,
আশা করছি আপনার কাছ থেকে উত্তর পাবো। এই যে কম্বাইন্ড কোর্সটা যেটা আপনারা ডিজাইন করেছেন, আপনারা ইনভেন্ট করেছেন এই জগতে, সেটা আমার কত সময় লাগবে? এইটা আমি এখন আমরা সবাই খুব বিজি। এইটা আমরা প্রথম দুদিনে যে কোর্সটা শেখাই, আবারও দর্শক বন্ধু বলছি, এই যে পদ্ধতিগুলো নাম করলাম, আমাদের যে দুদিনের কোর্সটায় সব পদ্ধতি কিন্তু আমাকে শিখতে হবে তা নয়, কিন্তু ইনভেন্ট করে দেওয়া হচ্ছে। সব পদ্ধতি পাবেন, একেবারে সমস্ত পদ্ধতি পাবেন, ইভেন কি ওয়াটার থেরাপি থেকে শুরু করে চক্ষু ক্লিন, অরা স্ক্যানিং, এগুলো সবকিছু পাবেন। সেদিনকে দুদিনের ক্লাসটা করে দেখবেন যে কত সহজ। তো সেই কারণে কিন্তু একটা কাজ আপনাদের করতে হবে বন্ধুরা। আমি জানি আপনাদের মনে এখন একটাই প্রশ্ন জাগছে, তাহলে এটা কিভাবে করব। তার জন্য কিন্তু আমি বলে দিচ্ছি, উত্তরপাড়া, দমদম, বারাসাত, সেখানে তো ক্লাস রয়েছে। এছাড়া আমি দুটো বুকিং নাম্বার বলছি, অংশুমান ভট্টাচার্য স্যারের নাম্বারও বলবো, বিশ্বজিৎ দাস স্যারের নাম্বারটাও আমি বলে দিচ্ছি। আপনারা ফোনের মাধ্যমে ব্যাপারটা সম্বন্ধে জানুন, তাই তো? একদম। তারপর তাদের কাছে দেখা করুন এবং এই বিষয়টা শিখুন, যেটা আপনাদের ভীষণ কাজ দেবে। আমি প্রথমে অংশুমান ভট্টাচার্যের নাম্বারটা বলে দিচ্ছি, 9748504730। আর একটা প্রশ্ন, এক্ষুনি কিন্তু কোনো ফোন করবেন না, কারণ এই মুহূর্তে আমরা লাইভে আছি, এখন কিন্তু প্লিজ ফোন নয়। আর বিশ্বজিৎ স্যারের নাম্বার হচ্ছে 8017069381। এই যে দুটো নাম্বার বললাম, ফোন করুন, ব্যাপারটা সম্বন্ধে জানুন, তারপর শিখুন। আর একটাই তো পাবেন, সেটা হচ্ছে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখতে পারবেন। একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য একটাই। আচ্ছা, অনেকক্ষণ থেকে আরেকটা শব্দ শুনছি, ওয়াটার থেরাপি। হ্যাঁ, ওটা পরে বলছি। ওটা একটু বলার আগে একটু ছবিটা দেখাতে বলবো, যে সাবকনশাস কনসিয়াসনেস ছবিটা দেখাতে। তাহলে আমি আমার ক্যামেরাম্যান বন্ধুকে বলবো যে এই সাবকনশাস মাইন্ডের উপরে যে তথ্য রয়েছে সেটা একটু আমাদেরকে দেখাতে। প্রথম ছবিটা এই যে দেখুন, আচ্ছা, এই যে ছবিটা, কনশাস মাইন্ড দেখো, তারপরে সাবকনশাস মাইন্ড, তারপর কন্ট্রোল ওভার ব্রেন। আচ্ছা, ব্রেনকে কিন্তু তার মানে পুরোপুরি কন্ট্রোল করছে সাবকনশাস মাইন্ড। এখন কথাটা হচ্ছে, মাইন্ড যদি সফটওয়্যার হয়, ব্রেন হার্ডওয়্যার। আচ্ছা, এইবার আমি সাবকনশাস মাইন্ডে ঢুকে আমি সেখানে পজিটিভ থটের মাধ্যমে আমি আমার ব্রেনকে নির্দেশ দিচ্ছি যে প্যানক্রিয়াসটা ঠিক করো। প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন নামক হরমোনটা ঠিকমতো সিক্রেশন হতে পারছে না, সেটাকে তুমি ঠিকমতো সিক্রেশন করো। আচ্ছা, আমি যখনই সাবকনশাস মাইন্ড থেকে ব্রেনকে আমি এই ডিরেকশনটা দেওয়া শুরু করব পার ডে, অটোমেটিক্যালি কিন্তু ইনসুলিন সিক্রেশনটা ঠিক হতে শুরু হবে। সুগার কিন্তু এই কারণেই সারে। আচ্ছা, শুধু যে রেইকির মাধ্যমে সুগার সারে, অ্যাঞ্জেলের মাধ্যমে সুগার সারে তা নয়, এই রেইকি অ্যাঞ্জেল সবই সাবকনশাস মাইন্ডেরই একটা পার্ট। কিন্তু আমি গোড়াটা বোঝাবার চেষ্টা করছি যে বিষয়টা কিভাবে হয়। আমি কোনো পজিটিভ থট চিন্তা করছি, কি থট চিন্তা করছি? পজিটিভ। যে আমার ছেলে এক্সাম দিয়েছে, খুব ভালো রেজাল্ট অলরেডি করে ফেলেছে, মার্কশিটটা আমি দেখছি, করে ফেলেছে মার্কশিটটা আমি দেখছি। এই যে ভিজুয়ালাইজ, এটাকে বলা হয় ভিজুয়ালাইজ। এই ভিজুয়ালাইজ আপনি করবেন এবং তার উপর এনার্জি প্রয়োগ করবেন। কিসের? এই সাবকনশাস মাইন্ডে সুপ্ত শক্তি, রেইকি, অ্যাঞ্জেল, ক্রিস্টাল, যেগুলো সব একসঙ্গে যেটা আমাদের করেছি কম্বাইন্ড কোর্সটা, এই এনার্জিটা প্রয়োগ করুন। ওই থটটাই হবে রিয়েলিটিতে, হবেই বাস্তবে, ওই থটটাই মানে একদম বাস্তবায়িত হবে। কারণ এতগুলো দিয়ে পুরো পাওয়ারফুল একটা, তখন থটটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। স্যার খুব ইম্পর্টেন্ট কথা বলেন যে এতগুলো রয়েছে মানে আমরা অসম্ভব পাওয়ারফুল হলাম। আর পার ডে প্র্যাকটিস কতক্ষণ করতে হবে যদি কেউ প্রশ্ন করে, কারণ প্র্যাকটিসে তো ব্যাপার থাকেই একটা, সবকিছু একদম। ট্র্যাডিশনাল যে রেইকিতে আমরা আগে জানতাম, সেখানে কি করা হতো, 1 ঘন্টা 1 ঘন্টা প্র্যাকটিস, তারপরে আবার 1 ঘন্টা কাউকে ট্রিটমেন্ট, তারপরে আবার তাকে সেগুলি অ্যাঞ্জেল করতো, তাকে আবার 0.5 ঘন্টা 45 মিনিট অ্যাঞ্জেল করতে বলা হতো। পুরো 3-4 ঘন্টা মিলে তাকে এই জগতই থাকতে হবে। তাহলে সেই মানুষটা কাজ করবে না সাধক হবে? সে তো দৈনন্দিন জীবনে কাজ করতে এসছে, তার সঙ্গে তার সমস্যাগুলো মেটাতে এসছে। আমাদের এই কোর্সটাকে ওইভাবেই ডিজাইন করা আছে, পার ডে 0.5 ঘন্টা থেকে 40 মিনিট। বাহ, এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট। এই টাইমটা ভাবুন, 0.5 ঘন্টা থেকে 40 মিনিট। 0.5 ঘন্টা থেকে 40 মিনিটের এই প্র্যাকটিসে আপনি কতটা পাওয়ারফুল হতে পারছেন। এই সাবকনশাস মাইন্ড যেটা কিন্তু আচ্ছা প্রথম পিকচারটা দেখলাম, সেকেন্ড পিকচারটা দেখি আমরা একটু সেকেন্ড ছবিটা দেখে নেব। এই সাবকনশাস মাইন্ড, এই যে পাওয়ার অফ সাবকনশাস, এই যে একজনের ব্রেনের থেকে একজনের ব্রেন, মানে কি এই যে আমরা ডিসটেন্স করি না, দূরবর্তী কাউকে, আচ্ছা আচ্ছা, সেটাও কিন্তু আমরা সাবকনশাস, আমি আমার নিজের সাবকনশাস মাইন্ডের শক্তিকে দিয়ে অন্যের সাবকনশাস মাইন্ডকে আমি কন্ট্রোল করতে পারি। আচ্ছা, যেমন এই নেশার কথা বললাম, সে হয়তো নিজের নেশা ছাড়তে পারছে না, কিন্তু তার আমি সাবকনশাস মাইন্ডে আমি ঢুকে গিয়ে
ঢুকে গিয়ে কথা অর্থ কিন্তু অনেক বন্ধুরা ভাবে বাবা এটা ঢুকে যাচ্ছে কিন্তু ঢুকে যাওয়া মানে কিন্তু ওই সশরীরে ঢুকছেন না, থটের মাধ্যমে, থটের মাধ্যমে, চিন্তার দ্বারা হ্যাঁ ব্রেনের মধ্যে ঢুকছেন। সেই পদ্ধতি শেখানো হয়, ইভেন কি সেরকম পদ্ধতিও শেখানো হয় যে পেটকে কেটে পেটের মধ্যে আমরা কিভাবে ঢুকতে পারি, হার্টের মধ্যে আমরা কিভাবে ঢুকতে পারি। অদ্ভুত অদ্ভুত কোর্স, অদ্ভুত অদ্ভুত সব বিষয়। দুদিনের কোর্স করলে আপনারা এত মজাদার মজা পাবেন এখান থেকে যে জীবনে কি। তো যাই হোক, যেটা বলছিলাম যে অন্যের সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে আমি কিন্তু তাকে সিগারেট, তাকে অ্যালকোহল নেশা চালাতে পারি, অন্যের সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে তার প্যানক্রিয়াস ঠিক করতে পারি, অন্যের সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে তার হার্টকে ঠিক করতে পারি, অন্যের সাবকনসিয়াস মাইন্ডে মাথার চুল থেকে পায়ের নখ অবধি সমস্ত ফিজিক্যাল ডিজিজ ঠিক করতে পারি। বন্ধুরা আপনারা আসুন, ফোন করুন আমাদেরকে, কারণ আমরা বুঝতে পারছি যারা অনুষ্ঠান দেখছেন তাদের মনে হাজারো প্রশ্ন আসছে যে কি বলছেন রেকি মাস্টার অংশুমান ভট্টাচার্য এবং রেকি মাস্টার বিশ্বজিৎ দাস, কি বলছেন তারা। এই যুগে দাঁড়িয়ে আমরা এগুলো কি শুনছি, যেখানে চারদিকে শুধু একটাই আমরা জানি, মুঠো মুঠো ওষুধ খাওয়া। এটাই আমরা জানি যে কিভাবে ওষুধ খাবো, খেয়ে আমরা 2 মিনিটে ঠিক হয়ে যাব, ব্যাস ওই 2 মিনিট, তারপরে কিছুক্ষণ বাদে আবার সেই সমস্যা আসবে। কিন্তু এর দ্বারা আমরা সারা জীবনের জন্য সুস্থতা লাভ করছি। না দেখো, আমরা মানে আমি সাধারণ মানুষের কথা বলছি, আমরা সব জেনেও কেমন মানে অজানার একটা থাকি। মানে এই যে মনস্তত্ত্ব বিজ্ঞান, সাইকোলজি সায়েন্স, আজ মেডিকেল সায়েন্সে প্রমাণিত হয়ে গেছে, সাবকনসিয়াস মাইন্ড নিয়ে অনেকের আলোচনা করছে। প্রত্যেকে আমরা জানি যে আমাদের কিন্তু শরীরে যে রোগটা হয় তার 99% মন থেকে ক্রিয়েট হয়। এটা কিন্তু তুমি যাকে জিজ্ঞেস করে দেখবে সে বলবে হ্যাঁ হ্যাঁ এটা শুনেছি যে মন থেকে ক্রিয়েট হয়। তাহলে মন থেকে যে রোগটা ক্রিয়েট হয় তাকে তো মন দিয়ে মারতে হবে। একদম ঠিক, মন থেকে যেটা ক্রিয়েট হয়েছে তাকে মন দিয়েই মারতে হবে। মন থেকে ক্রিয়েট হয় মানে সাবকনসিয়াস মাইন্ড থেকে ক্রিয়েট হয় ভেতর থেকে, আর কনসিয়াস মাইন্ড এসে বুদবুদ আকারে ওঠে। আমরা তখন দেখতে পাই কনসিয়াস মাইন্ডটাকে দেখতে পাই, আমরা কেউ সাবকনসিয়াস মাইন্ডে দেখতে পাই না। তখন কনসিয়াস মাইন্ডে তার রিফ্লেক্ট পড়ে, তার ছাপ। তখন আমরা ভাবি যে আমাদের শরীর খারাপ হয়েছে। কিন্তু আমরা যদি ওটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে আমরা ব্রেনকে যা ডিরেকশন দেবো, ব্রেন কিন্তু সেটাই কাজ করবে। একদম। এবং সেটা হচ্ছে সুন্দর একটা মেডিটেশন। মেডিটেশন বললে আবার লোকে ভয় পায়, ধ্যান, আমাকে ধ্যানস্থ হতে হবে নাকি? না, মেডিটেশন 2 রকমের আছে। সেটা হচ্ছে যে আমরা বলি না, কোনো মূর্তিকে দেখে কোনো জপ মন্ত্র করে খুব মেডিটেশন করে ফেললাম, এটা একরকম মেডিটেশন, এটা প্যাসিভ মেডিটেশন বলা হয়। আর একটা মেডিটেশন ডাইনামিক, আচ্ছা, চলতে ফিরতে কথা বলতে বলতে মেডিটেশন করব। এটা কি রকম? এটা তো খুব ইন্টারেস্টিং। এইটা হচ্ছে এটা যে আমি যখনই পার ডে সাবকনসিয়াস মাইন্ডে 2 দিনের কোর্সটা করে ফেলবো, যখনই আমি খুব তাড়াতাড়ি সাবকনসিয়াস মাইন্ডে আমি এন্ট্রি নিয়ে নিতে পারবো, তখন আমি ওখানে এন্ট্রি নিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু চলতে ফিরতে বাসে যেতে যখন তখন আমি কিন্তু ওই মাইন্ডের দ্বারা, ওই পজিটিভ থটের দ্বারা অন্যের এবং নিজের ভালো কনস্ট্যান্ট করতে থাকবো। এরকম ব্যাপার নেই যে একটা সময় ধরে করতে হবে, কনস্ট্যান্ট। মনে করো আমার লিভারে প্রবলেম হচ্ছে, আমি বাসে যাচ্ছি বা ট্রেনে যাচ্ছি, আমার সেই মুহূর্তে পেটের কোনো প্রবলেম আচ্ছা আচ্ছা, সেই মুহূর্তে তো আমাকে এই বাড়ির মতো পরিবেশ পাবো না যে বসে আমি মেডিটেশনে চলে যাবো। কিন্তু আমি শিখে নিয়েছি সাবকনসিয়াস মাইন্ডে আমাকে কিভাবে আমাকে পৌঁছতে হয়। আমি একটু হালকা চোখটা বন্ধ করলাম, জাস্ট 2 বার থেকে 3 বার একটা ডিপ ব্রিথ নিলাম। এরকম দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাকে। সেটা দাঁড়িয়েও হতে পারে, যে কোনো হবে, যেভাবে ধরুন ভিড় ট্রেনের মধ্যে কোনো মানুষ একদম চুপচাপ বসে আছেন, হাত দুটো এরকম করে বসে আছেন, নাক দিয়ে ডিপ ব্রিথটা নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। আচ্ছা, বেশ, দেখবেন মনটা কত শান্ত হয়ে যাবে, সেই মুহূর্তেই বুঝতে পারবেন যে মাইন্ডটা কি রিল্যাক্স হয়ে গেল এবং সেই যন্ত্রণাটা উপশম হলো। না, ওই যে শান্ত হয়ে গেলাম, এবার আমি মনে মনে সেই প্রসেসটা শিখে নিয়েছি। সেই প্রসেসটা এখান থেকে ক্যামেরাতে বলা যাবে না, সেই প্রসেসটা কি সম্ভব না, সেই প্রসেসে আমি চলে গেলাম সাবকনসিয়াস মাইন্ডে। আচ্ছা, প্রথমে নিঃশ্বাস নেওয়ার পর তারপর আমি যেটা শিখেছি সেই প্রসেসে আমি যাচ্ছি, প্রসেসে আমি সাবকনসিয়াস মাইন্ডে চলে গেলাম এবং আমি কিছু থটের মাধ্যমে আমি বললাম আমার পেটের এই মুহূর্তে পেটের যে প্রবলেমটা হচ্ছে সেটা সম্পূর্ণ সেরে গেছে। আমি আবারও বলছি, সারিয়ে দাও ফাও নয়, সেরে গেছে। এটাকেই বলা হয় পজিটিভ থট, সেরে গেছে। আমি এখান থেকে দাঁড়িয়ে বলতে পারি, এখান থেকে বসে বলতে পারি যে আমরা কোথায়, এই যদি থেরাপিটা সেই মুহূর্তে করা হয় মানে 4 থেকে 5 মিনিটের মধ্যে রিলিফ পেয়ে যাবে। একটা ঘটনা বলি, আমরা তো বাসে ট্রেনে যেতাম, ট্রেনে যাতায়াত
যখন ট্রিটমেন্ট করতে হবে, এরকম হচ্ছে প্রচুর হিট রেট, একটা বাচ্চা কোলে মায়ের কোলে আছে, প্রচন্ড কাঁদছে, আমরা এরকম অনেকবার মজার অ্যাপ্লাই করেছি, যে ক্ষেত্রে আমরা কিন্তু ওই অ্যাফার্মেশনটা দিতে শুরু করলাম, বাচ্চাটা যাতে শান্ত হয়, ওর যা অসুবিধা হচ্ছে সেটা যাতে ঠিকঠাক হয়ে যায়। আচ্ছা, ওর মা তো জানতেও পারছে না তোমরা এই ট্রিটমেন্টটাকে এখানে অ্যাপ্লাই করছি, তোমরা ওই হিট রেটে তাকে ট্রিটমেন্ট। আচ্ছা, বেশ করতে করতে দেখালো 2-3 মিনিটের মাথায় সে কিন্তু চুপ হয়ে গেল, শান্ত হয়ে গেল। এরকম একবার না, বহুবার এরকম করেছি। অসাধারণ। মুখ ধরপড় করছে, মেট্রো কথাই বলছি। সেদিনকে আমরা দমদমে যাচ্ছিলাম, আচ্ছা, একটা মহিলা বসে তাকে চারদিকে সব ঘিরে ধরে রয়েছে, বুক ব্যথা করছে, বসে পড়েছে, জল ফল দিচ্ছে। তো আমরা একটু ওখানে বসে ওই সাবকনসিয়াস মাইন্ডের কাজটা একটু করলাম, জাস্ট বেশি করে 2-3 মিনিট। আচ্ছা, যে মানুষটা উঠতে পারছে না, সে হেঁটে হেঁটে গেল ওখান থেকে, এটা একদম ফ্যাক্ট। হয়তো সেখান থেকে ডাক্তারের চেম্বারে যাবে, আমি বলছি না উঠলো, আমি এটা বলছি, সে হেঁটে গেল, সিটে বসতে পারছে না, নিচে। ওখানে কিন্তু বলা উচিত না সে মারাও যেতে পারতো, এইটাই আমি বলতে চাইছি, সে মারাও যেতে পারতো এই অবস্থায়। এরকম কি হয় না? হয়তো আমরা তো আচ্ছা টিভিতে দেখছি, পেপারে দেখতে পাচ্ছি, তো সেখান থেকে সে হেঁটে ডাক্তারের কাছে যেতে পারলো। আমি আর একটা থার্ড পিকচারটা দেখাতে বলবো। আচ্ছা, বেশ, থার্ড পিকচারটা দেখাও। আমরা তৃতীয় ছবিটা দেখছি। এটা দেখো কনসাস মাইন্ড উপরে, সেখান থেকে সাবকনসাস মাইন্ড, আচ্ছা, সেখান থেকে আসে ইউনিভার্স, আচ্ছা, সারা বিশ্বে, সারা ইউনিভার্সে, সেখান থেকে রিয়েলিটি। মানে ব্যাপারটা হচ্ছে কি, সাবকনসাস মাইন্ডের সঙ্গে কিন্তু ইউনিভার্সাল এনার্জির একদম এক, বা যোগসূত্র বলে তাও না, একদম এক। ওই কনসাস মাইন্ডে আমি যে পজিটিভ থটটা করলাম, সুন্দর চিত্রটা দেখে যাবো, মানে কনসাস মাইন্ডে বলা হচ্ছে কি আমি পরীক্ষায় পাস করে গেছি, সেই থটটা সাবকনসাস মাইন্ডে এসে রেজিস্টার হলো। সেইখান থেকে এবার ইউনিভার্সাল এনার্জিটা ওই থটটাকে বাস্তবায়িত করার জন্য রিয়েলিটিতে এনে দেবে। দেখো লাস্টে লেখা আছে ফিজিক্যাল ওয়ার্ল্ড রিয়েলিটি, লাস্টে রিয়েলিটিতে আনবে। যদি আমি প্রতিদিন এই, ঠিক আছে, ওকে, এবং এই যে আমরা বলি না, এর আগেও অনেকে বিষয়টা আমি বিশ্বজিৎ বলেছি, তুমিও ছিলে আমাদের সাথে, এটা চক্র হচ্ছে মেন প্রবেশদ্বার বলি আমরা। তো চক্রের ছবিটা একবার দেখি, ফোর্থ পিকচারটা, এই যে চক্র, এটাও কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডেই আছে, আমাদের অবচেতন মনেই আছে চক্র। একদম, এই যে প্রথমে হচ্ছে আমাদের সহসা চক্র বেগুনি কালারে, তারপরে আজ্ঞা চক্র নীল কালারে, তারপরে হচ্ছে আসমানি আকাশী নীল যেটা হচ্ছে বিশুদ্ধ চক্র, তারপরে সবুজ হচ্ছে আমাদের হচ্ছে অনাহত চক্র বা হার্ট চক্র বলা হয়, তারপরে হচ্ছে মণিপুর চক্র যেটা ইয়েলো কালারের, তারপরে স্বাদিষ্টান কমলা কালার, লাস্ট হচ্ছে বেস চক্র বা রুট চক্র যেটা হচ্ছে লাল মূলাধার চক্র। এখন এই চক্রগুলোর সঙ্গে আমাদের ফিজিক্যালি আমাদের শরীরের কিন্তু অনেক সম্পর্ক আছে অবশ্যই। মানে কি, এই যে সহসা চক্র যে বেগুনি কালারের, এটা আমাদের স্পিরিচুয়াল ভাবে আমাদের ডেভেলপ করে, আধ্যাত্মিক বিকাশ তৈরি করে। আজ্ঞা চক্র কি করে, আমাদের ইনটিউশন বাড়ায়, এবং মাথার যাবতীয় সমস্যাকে কিন্তু আজ্ঞা চক্রকে, আমার মাথার যদি কোনো সমস্যা হয়, আমি আজ্ঞা চক্রতে কিন্তু আমি হাত দিয়ে বা সাবকনসিয়াস মাইন্ডের দ্বারা বা যে কোনো ভাবে আমি যদি হিল করি, আমরা কিন্তু মাথার যন্ত্রণা, মাথার সাইনাস, মাইগ্রেন যেসব যন্ত্রণা, মাথার ঘরের ব্যাপার। বিশুদ্ধ চক্র কি করছে, আমার ওরালটাকে, চোয়ালটাকে থেকে শুরু করে গলার থাইরয়েডের যে প্রবলেম, এটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করে বিশুদ্ধ চক্র। পাশাপাশি কি করে, কমিউনিকেশন স্কিল বাড়ানো সাহায্য করে, একটা মানুষ সুন্দর কথা বলতে পারে, যে যারা গায়ক গায়িকা তাদের গলার কণ্ঠস্বরটা খুব ভালো হয়, এটা কিন্তু বিশুদ্ধ চক্র তৈরি করে। হার্ট চক্র কি করে, প্রেম সঞ্চার করে মানুষের প্রতি, এবং কি করে আমাদের হার্টটাকে খুব ভালো রাখে। হার্ট এবং আমাদের হাতের যদি কোনো সমস্যা হয়, সেটা কিন্তু হার্ট চক্র কিন্তু পুরো কন্ট্রোল করে। আচ্ছা, তারপরে হচ্ছে যে মণিপুর চক্র ইয়েলো কালারের, এটা কি করে, এটা হচ্ছে পেটের যাবতীয় সমস্যাগুলোকে, লিভার, প্যানক্রিয়াস থেকে শুরু করে পেটের যাবতীয় যে সমস্যাগুলো, স্প্লিন, পেটের যাবতীয় স্টমাক, পেটটাকে পুরোপুরি কন্ট্রোল করে হচ্ছে আমাদের এই মণিপুর চক্র। স্বাদিষ্টান চক্র কমলা কালার কি করে, আমাদের সেক্সুয়াল গ্ল্যান্ডটাকে আমাদের ঠিক রাখার চেষ্টা করে, সেক্সুয়াল যে সমস্যাগুলো হয় সেগুলোকে ঠিক রাখার চেষ্টা করে, মহিলাদের ক্ষেত্রে হতে পারে, পুরুষদের ক্ষেত্রে হতে পারে। আর লাস্ট হচ্ছে রুট চক্র লাল, এটা কি করে, এটা আমাদের যে লোয়ার পোর্শনটা, পায়ের যাবতীয় সমস্যা, স্পাইনের কোনো প্রবলেম অথবা কিডনির সমস্যা, এগুলোকে কিন্তু এই চক্র কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করে। তো একদম পরিষ্কার, এখানে তো মিথ্যে কিছু নেই, না মানে অবাস্তব বলে কিছু নেই, পুরোটাই বাস্তব। এইগুলো যদি প্রবলেম হয়, তাহলে বুঝতে হবে এই চক্রগুলো কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে একেবারে। তখন আমরা কি করি, আমরা চক্র স্ক্যান করতে করি, পেন্ডুলাম দিয়েও করা যায়, হাত দিয়েও করা যায়। কিভাবে, একটা মানুষ শুয়ে আছে, আচ্ছা, খুব ইন্টারেস্টিং জিনিস, যত শুনবেন তত ভালো লাগবে। শুয়ে আছে, আমরা তাকে কি করি, আমরা জাস্ট হাত দিয়ে
মনে করো আমি তার গলার উপরে হাতটা দিচ্ছি এরকম ভাবে আস্তে আস্তে আস্তে, কারণ আমি কোর্সটা তো করে নিয়েছি, অবচেতন মানে শক্তিকে জাগানো আমি পদে শিখে গেছি, আমার হাত থেকেও কিন্তু এনার্জি ফ্লো হচ্ছে। আমি তখন তার গলায়, তার বুকে বা তার মণিপুর চক্রে আমি জাস্ট ওপর থেকে যখন টাচও করার ওপর থেকে, এবং ওখানে একটা ভাইব্রেশন পাবো, সেন্সেশন পাওয়া যাবে। ভাইব্রেশন যত দূর থেকে পাবো তার মানে ওই চক্রের পাওয়াটা তত বেশি, আর ভাইব্রেশন যত কাছ থেকে পাবো তাহলে চক্রের পাওয়ারটা কম। তার মানে ওই চক্রটা তার প্রবলেম আছে, তার মানে মণিপুর চক্র যদি তার প্রবলেম থাকে, তার নিঘাত তার পেটের সমস্যা আছে আছে আছে। পরিষ্কার হিসাব, পরিষ্কার যে কেউ আসে আমাদের পরিষ্কার, আমার কাছে তো পুরো পরিষ্কার হয়ে গেল। যখন ওই এনার্জি বা আমরা সাবকনশিয়াস যখনই আমরা ওটাকে ঠিকঠাক করবো তখন ঠিকঠাক হয়ে যাবে সবকিছু। যখনই এনার্জিটা দাও, তারপরে যখন তার মূলাধার চক্রে আমি চক্রটাকে স্ক্যান করছি, তখন যখন আমি দেখছি তার মূলাধার চক্রের প্রবলেম হচ্ছে, তার মানে তার স্পাইনের বা লোয়ার পোরশনে কোনো প্রবলেম আছে। মানে এই দুটো হচ্ছে তোমাদের স্ক্যানার, স্ক্যানারে কাজ করে একেবারে। এবার এটাকে আমি পেন্ডুলাম দিয়ে এবার আমি এটাকে পেন্ডুলাম দিয়ে করতে পারি। পেন্ডুলাম যেটা কথা বলছিলাম, কিভাবে করতে পারি, আমি যখন তার হার্ট চক্রে রাখবো, যখন সেটা ক্লকওয়াইজ ঘুরবে, আমি পরের দিন সামনের দিন পেন্ডুলাম আনবো, আচ্ছা বেশ, সেটা ঘুরবে ক্লকওয়াইজ। যখন সেটা ক্লকওয়াইজ ঘুরছে তার মানে তার চক্র ঠিক আছে, আর যখন সেটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে তখন তার চক্রে কিন্তু প্রবলেম আছে। এক্সিলেন্ট। এইগুলো সব আমাদের দুদিনের ক্লাসে করানো হয়। আগে তাকে আগে জানা হয় তার বডিতে মনে কি কি সমস্যা আছে, এগুলো আগে স্ক্যান করা হয়, তারপর ক্লাস করতে বসানো হয়। এবং সেটাই দুদিনের, তোমরা যেটা 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি, হ্যাঁ দুদিনের ক্লাস 10টা থেকে 6টা অবধি, দুদিনে প্রায় 16 ঘন্টা ক্লাস করানো হয়। সময়টা একটু বেশি লাগে, সময়টা স্বাভাবিক, কিন্তু সারা জীবনে সম্পত্তি পাবেন। সত্যি কথা বন্ধুরা, এইটা মাথায় রাখুন। 16 ঘন্টা দুদিনের ক্লাস, সারা জীবনের সুস্থতা, যতদিন বেঁচে আছেন এই পৃথিবীতে আছেন, যতক্ষণ শ্বাস নিচ্ছেন একেবারে সুস্থভাবে শ্বাস নিচ্ছেন, যে কোনো সমস্যার সমাধান হচ্ছে, কিন্তু শারীরিক এবং মানসিক। তো এরপর না, সামাজিক ইকোনমিক্যালি কি হচ্ছে না, অ্যাডিকশন কি হচ্ছে না, যে কোনো গ্রহজনিত সমস্যা সেটাও পাচ্ছি আমরা, বাস্তুদোষ, মাঙ্গলিক, কালসর্প, যেসব নাম আছে তার কারণটা জানতে হবে, কেন পাচ্ছি, গ্রহ কিভাবে চলে, এনার্জির দ্বারা, পুরো সায়েন্স, ব্যাপারটাই সায়েন্স, এনার্জি ছাড়া কিচ্ছু নেই। আমি 4 নম্বর ছবিটা বলে দেখালো ওরা বলে, আচ্ছা হ্যাঁ 4 নম্বরটা দেখিয়েছে, 5 নম্বরটা আমরা দেখতে চাইবো তাহলে একদম। আচ্ছা, এনার্জি ফ্লো হবে যখন আমি, মানে এটা জাস্ট ডায়াগ্রাম করে দেখানো হয়েছে, তার মানেটা কি, আমি আমার ওই যে মানে কসমিক এনার্জিকে আমি নিজের মধ্যে অ্যাকসেপ্ট করছি, দেখানো হয়েছে, কিন্তু এই কসমিক এনার্জিটা কিন্তু আমার সাবকনসিয়াস মাইন্ডেই আছে। আমি শুধু ওই এনার্জিটাকে তুলে দিচ্ছি উপরে, বুস্ট আপ করছি, এনার্জিটাকে তুলে দিচ্ছি, বুস্ট আপ করা হচ্ছে। এত সুন্দরভাবে বোঝানো, এটা কিন্তু একটা এক্সিলেন্ট ব্যাপার, আমি প্রশংসা না করে পারছি না। এত সুন্দর, এত ক্লিয়ারলি, একেবারে জলবৎ তরলং যাকে বলে, যেভাবে বোঝানো হয়েছে, এক্সিলেন্ট। তাহলে আমাদের এই কোর্স স্ট্রাকচারটা আর একটু বলে দিই। হ্যাঁ, এটাকে বলা হয় লেভেল 1, এরপর একটা লেভেল 2 আছে। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা অ্যাডভান্স, আচ্ছা, যেটার মাধ্যমে কি আমি বলছিলাম না, আমরা সাইকিক সার্জারি করতে পারি। এটা একটা অদ্ভুত জিনিস বলে দিই, মানে সার্জারিটা বলছি না, সাইকিক সার্জারি করি মানে টিউমার, আচ্ছা, সিস্ট, স্টোন, কিডনির প্রবলেম, যে কোনো হার্ট ব্লকেজ, আমরা কি করি, সাইকিক সার্জারি করা হয়। কি রকম? আমার সাবকনসিয়াস, এগুলো অবাস্তব নয় দর্শক বন্ধু, ভাববেন না, কিন্তু এগুলো করেছি আমরা, করেছি, বসে অবান্তর কথা বা অবাস্তব কথা বলা যায় না, এটা এগুলো অ্যাপ্লাই করেছি আমরা। নিজের সাবকনসিয়াস মাইন্ডে প্রথমে ঢুকলাম, ঢুকে আমি তার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকলাম, বেশ, ঢুকে তার মনে করো তার পেটে কোনো প্রবলেম হচ্ছে, আচ্ছা, কোনো স্টোন হচ্ছে গলব্লাডারে, সেই গলব্লাডারের কাছে গেলাম আমি, গিয়ে সেখান থেকে যত নেগেটিভিটি আছে আমি সব বার করতে শুরু করলাম। তার একটা প্রসেস আছে, নেগেটিভিটি বার করতে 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 এমন জায়গা চলে গেল যেখানে আর নেগেটিভিটি কিছু নেই, আচ্ছা, এবং সেখানে আমি ওই কসমিক এনার্জিকে আবার প্রবেশ করিয়ে দিলাম, আচ্ছা, করে দিয়ে পেটটা ঠিকঠাক মতো করে দিয়ে বেরিয়ে চলে এলাম। মানে এগুলো হয়, এগুলো হয়, প্রমাণিত, এগুলো হয়। তার কারণটা আমি বলছি, সাইকিক সার্জারিটা হচ্ছে চক্র কথা যেটা বললাম, 7খানা চক্র, তেমন আমরা জানি পঞ্চতত্ত্ব আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বন, মানে হচ্ছে ওই যদি বলি জল, বায়ু, মাটি, আগুন, এরকম টাইপ আকাশ। ওই যে নেগেটিভ, আমরা তো পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি মানব দেহ, এটা তো আমরা জানি। ওই যে নেগেটিভ বার করছি, সামনে একটা আগুনের মধ্যে ফেলছি, কাল্পনিক আগুন,
কাল্পনিক আগুনে ফেলা হচ্ছে নেগেটিভিটিটা, বেশ। অথবা ওটা ফেলে আমি ইউনিভার্সের মধ্যে পাঠিয়ে দিচ্ছি, মানে আকাশের মধ্যে। আচ্ছা, এটাও হয়, বিলীন হয়ে গেল। এই যে কিন্তু এটা কিন্তু আপনারা যদি এই মুহূর্তে করেন, এই মুহূর্তে যদি আপনাদের যদি এই মুহূর্তে শর্ট টার্ম যদি কোনো প্রবলেম থাকে, আমি একটা ছোট্ট আপনাদের সামনে টিপস দেওয়ার চেষ্টা করি। দেখুন, আপনারাই করতে পারবেন, কিন্তু অত ভালোভাবে পারবেন না যেহেতু এই কোর্সটা করেননি বলে, কিন্তু তবুও পারবেন। ধরে নিন আপনার হাঁটুতে কোনো ব্যথা হচ্ছে, ছোটখাটো, সে মহেঞ্জোদারো হরপ্পার হাঁটু, মানে মহেঞ্জোদারো হরপ্পার রোগ হলে হবে না, ছোটখাটো, মানে 2-3 দিন ধরে লেগেছে, ওই ডিপ ব্রিথটা নিন, এরকম 3 বার দিন, নিজেকে রিল্যাক্স করে দিন। 3 বার বলে নিঃশ্বাসটা নেওয়ার পর নিজেকে অ্যাফার্মেশন দিন, আমি রিল্যাক্স হয়ে গেছি। এবার আপনার হাঁটু বা জারি হাঁটুটাকে একটুখানি চোখ বন্ধ করে কল্পনা করুন সামনে হাঁটুটা আছে। কাল্পনিক ছুরি নিন, কাল্পনিক ছুরি, আবার সত্যি ছুরি নিয়ে নেবেন না, কাল্পনিক ছুরি মনে মনে নিলেন, হাঁটুটাকে কাটলেন, হাঁটুটাকে করলেন, খুলে দিলেন, কল্পনা। হাঁটুর মধ্যে আপনি চিন্তা করুন যে প্রচুর পরিমাণে নেগেটিভিটি আছে, কালো কালো নেগেটিভিটি কিছু একটা আছে। আপনি যদি খুব ডিপে ঢুকে যান দেখবেন, দেখতে পাবেন, আপনার মনে হবে যেন কিছু কালো কালো কিছু আছে, দেখতে পাবেন। আপনি এবার কাল্পনিক ভাবে আপনি হাঁটু দেখলে উপর থেকে আমি এগুলোকে বের করতে শুরু করে দিন, মনে মনে ভাবেন যে এগুলো সব বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে একটা সময় আসবে, ঠিক 3 থেকে 4 মিনিট বাদে দেখবেন যে মনে হবে যেন আর ময়লাটা নেই, পরিষ্কার হয়ে গেছে। এইবার আপনি দুটো হাত দিয়ে ওই ইউনিভার্স কসমিক এনার্জিকে, হোয়াইট ব্রাইট লাইট, সাদা উজ্জ্বল একটা আলোকে আপনি কল্পনা করুন, সাবারে যেমন চান করি আমরা, জল বেরোয়, ওরকম আকাশ থেকে যেন আলোর একটা বন্যা বয়ে আসছে আমার দুটো হাতে, সাদা উজ্জ্বল, যেমন সাদা হ্যালোজেন মারে, ভীষণ ওয়াটের, ভারী ওয়াটের সাদা হ্যালোজেন মারে, ওরকম লাইট আমার দুটো হাতে আসছে। এবং দুটো হাতে 2 মিনিট নিন, দেখুন হাতে আমি এরকম করছি, হাতে আমার কিন্তু ভাইব্রেশন শুরু হয়ে গেছে, অলরেডি আমাদের হয়ে গেছে। হাতে নেবেন, নিয়ে উপর করে দিন হাঁটুর ওপর, মানে ওইখান থেকে এবার লাইটটা ওখানে চলে যাচ্ছে, করে দেখুন, নেক্সট এপিসোডে আমাদেরকে জানাবেন উপকার পাবেন কিনা। কোনো রূপকথার গল্প নয় বন্ধুরা, এই একেবারে তথ্য প্রমাণিত, এটা বিজ্ঞান, এটা রূপকথার গল্প নয়, কোনো রাজা রানী রাজকন্যা গল্প নয় বন্ধুরা, একেবারে সত্যি অসাধারণ। আজকের এপিসোড যারা মিস করলেন ইউটিউবে পেয়ে যাবেন, তো ইউটিউবে পেয়ে যাবেন অবশ্যই, যারা মিস করলেন বন্ধুদেরকেও দেখাতে চাইছেন, নেচার রেকি আমাদের ইউটিউবে চ্যানেল, একদম, হ্যাঁ একটু সেটা বলে দাও। নেচার রেকি, NATUREREIKI, নেচার রেকি বলে ইউটিউবে সার্চ করবেন, পেয়ে যাবেন আমাদের এই অনুষ্ঠানগুলো। আমাদের ওয়েবসাইট আছে necharreiki.in, আমাদের ফেসবুক পেজও আছে। এরপরে আমি একটা টিপস দিলাম, বিশ্বজিৎকে বলবো ওয়াটার থেরাপি, বিশ্বজিৎ ভালো বলতে পারে, ওয়াটার থেরাপিটাতেই যাচ্ছি, ওয়াটার থেরাপি বিশ্বজিৎ বলবো। ওয়াটার থেরাপি অ্যাকচুয়ালি জল একটা পদার্থ, এই জলটা নিলাম, জলের একটা ওয়েভ আছে নিজস্ব, আর এমন কি মেমোরি আছে, কিন্তু জলের মেমোরি আছে, আচ্ছা। এবার জল কি হয়, জল আমরা যদি একটা জায়গায় জল রাখা হয়, অনেক সময় দেখা যায় আগের দিনে অনেক বয়স্ক মানুষ ছিল, টেবিলে খাওয়া হচ্ছে, খাওয়ার পর অর্ধেক গ্লাস থাকলে জল খেলো, অর্ধেক গ্লাস রাখা আছে জল, রাখার পর আলোচনা হচ্ছে, ওই জলটা কিন্তু আর খেতো না, আবার নতুন করে জল, ওই আলোচনা আবার নতুন করে জল ভরে খেতো, ওই জলটা ফেলে দেওয়া হতো। কারণ হচ্ছে কি একটাই, যখন আলোচনা হচ্ছে, আলোচনার মধ্যে কিন্তু অনেক কিছু আলোচনা হতে পারে, পজিটিভ হতে পারে, নেগেটিভ ছিল, নেগেটিভ কিন্তু বা যে কোনো নেগেটিভ হোক আর পজিটিভ হোক, জল কিন্তু খুব তাড়াতাড়ি অবজার্ভ করে নেয়। ও তাই নাকি? এটা জানতাম না। এবার ঘটনা হচ্ছে, এবার অনেক ক্ষেত্রে বলা হয় যে জল কিন্তু কোনো হসপিটালের জল বা কোনো বাড়িতে গিয়ে আমরা যদি মনে হয় যে আনকমফোর্টেবল ফিল করছি, সেখানে জল ওইভাবে খাওয়া ঠিক নয়। আচ্ছা, ওই উদাহরণটা তুমি একটু বলো, যেটা তুমি রিসেন্টলি করেছিলে, একজন যে ছেলের যে বাইক, এবারটা বলছি, এটা একটু বলে নি। ওই এবার ঘটনাটা হচ্ছে গিয়ে জল কিন্তু সেই নেগেটিভ বা পজিটিভ এনার্জিকে খুব তাড়াতাড়ি রিসিভ করে নিতে পারে। এবার বেশ কিছুদিন আগে একজন আমাকে ফোন করেছিল, এক ভদ্রমহিলা, তার ছেলে দূরে থাকে, চাকরি করে, সে বাইকের নেশা উঠেছে, বাইক কিনবো, আচ্ছা, বেশ অনেক টাকারই বাইক সেটা, আর ও যেটা জেদ ধরে, আমি জানি ও যেটা জেদ ধরে সেটা করে ছাড়বে। আমি বললাম আপনি এক কাজ করুন, সময় খুব কম তার, কারণ একটা বাইকের অফার ছিল, তার মধ্যে তাকে কিনতে হবে, এরকম অবস্থা, সেটা হচ্ছে গিয়ে 2-3 দিনের মধ্যে। আপনি এক্ষুনি করুন একটা জিনিস, যেটা হচ্ছে কি একটা গ্লাস নিল, আমি বললাম একটা 1 গ্লাস জল নিন, কাচের গ্লাসে, সেখানে লিখুন আপনার ছেলের বা আমার ছেলের বাইকের কেনার বাই বা নেশা কেটে গেছে। আচ্ছা, সামনে জলের গ্লাস, এবার আমি খাতায় লিখলাম, লিখে কাগজটা এখানে আটকে দিয়ে এইভাবে শুধু চিন্তা করা, মনে মনে বলা, আচ্ছা, ওটা বারবার 5 মিনিট
5 মিনিট বলার পর এবার সেটাকে ভিজুয়ালাইজ করা, যে ও মাকে ফোন করে বলছে যে আমার আর দরকার নেই, আর বাইক কিনবো না, আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার করার পর ওটা বলেছিলাম খেতে, 2 দিন খেয়েছিল, তার মধ্যে বাইকের নেশা চলে গেছে। এটা হয় ওয়াটার থেরাপি, এটা ওয়াটার থেরাপিতে হয়। এরকম অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস পাবেন, প্রমাণিত। আমি জাস্ট একটু তাড়াতাড়ি বলবো যে পেটের একটুখানি আমাদের পেটের প্রবলেম না যে বলার ছিল, কিন্তু সময় হয়তো আজকে একটু আলসারটা নিয়ে একটু জানার ছিল, গ্যাস্ট্রিক পেটের ছবিগুলো চালাও, এই যে পেটে যে ছবিগুলো আছে এখানে যে বিভিন্ন যে লিভার আমাদের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ আজকে বেশি বলা, তারপরটা দেখি। আচ্ছা, হ্যাঁ, এরকম যে লিভার বা স্প্লিন বা প্যানক্রিয়াস, পেটের যাবতীয় গ্যাস্ট্রিক থেকে আলসার, তো আলসার হয়েছে, এরকম হয়েছে, আপনারা ভাবছেন অন্য কিছু চিন্তা ভাবনা করছেন, অপারেশন থেকে চিন্তা করছেন, তার আগে একবার আমাদের সাথে যোগাযোগ করুন। এবং এই দুদিনের এই সাবকনসিয়াস মাইন্ড পাওয়ার হিলিং, স্পাইনের প্রবলেম, স্পন্ডিলাইটিস নাম্বার 1 থেকে নাম্বার 5, অনেক কোমরে বেল্ট করা আমরা দেখি তো, আচ্ছা দেখতে পাই। তারপরটা দেখি, বা গলাতেও দেখি, এই যে এখানে যেমন স্লিপ ডিস্ক, স্লিপ ডিস্ক বিরাট আর বড় রোগ, বিশেষ করে যারা মোটর বাইক চালান তাদের ক্ষেত্রে কিন্তু স্লিপ ডিস্ক কথাটা ভীষণ ভাবে শোনা যায়। তো সবকিছুই কিন্তু এই এনার্জি সায়েন্সের দ্বারা, এই সাবকনসিয়াস মাইন্ড পাওয়ার হিলিং এর দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ হবেন। কারণ হাড়ের প্রবলেম মানে ক্যালসিয়ামের প্রবলেম, আর ক্যালসিয়ামের প্রবলেম মানে এনার্জির প্রবলেম, আর এনার্জিটা আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে আপনারা পাবেন। লাস্ট একটা বাইট শুনিনি নাকি? অবশ্যই, আমাদের কাছে একদিন ক্লাস করেছিল, আমরা অনুষ্ঠানের শেষে, হ্যাঁ অবশ্যই আমরা তার বক্তব্যটা একটু শুনে নিই। একদিন ক্লাস করেছিল রিসেন্টলি, জাস্ট 2-3 মিনিটে তার একটা বক্তব্য শুনে নিই। আমরা তার বক্তব্যটা একটা ইয়ং ছেলে, একদম 20-21 বছর বয়স, সেটা আমাদের কাছে ক্লাসটা করেছিল। আচ্ছা, বিশ্বজিৎ স্যার শিখতেছিলেন অমিত কুমার পাল। আজকে তার কিছু রেকি শেখার পর কিছু অভিজ্ঞতা উনি শেয়ার করবেন, শুনে নেব। আজকে এসে তোমার এখানে অভিজ্ঞতা কি হয়েছে? শিখবো বলে অনেকদিন থেকে ভেবেছিলাম, এর জন্য আমি শিখবো বলে তো ভেবেছিলাম, এর জন্য আমি অনেক জায়গায় কন্ট্যাক্টও করেছি। তো অনেক জায়গায় কন্ট্যাক্ট করার পর তারা মানে ওনারা ডিটেলস তো দিয়ে দিয়েছিলেন, বাট ফোন ধরেননি। তো আমি দাদাদের প্রোগ্রাম দেখেছিলাম এবং ফোন করেছিলাম, ওনারা রিসিভ করে আমাদের বলে দিয়েছিলেন যে ক্লাস হবে। তো আমি ওখানে অ্যাটেন্ড করেছি। শেখার ইচ্ছা যেহেতু ছিল এবং এটা নিজে শিখবো এবং অন্যকে সুস্থ করবো, এরকম একটা ব্যাপার দেখে আরো বেশি করে শিখতে ইচ্ছা হলো। আর প্রথম দিনও বেশ ভালোই লেগেছে, প্রথম দিন ভালো লেগেছে ভেবে, মানে যে ধ্যানগুলো ওনারা করিয়েছেন ওখানে মনে হয়েছে যে একটা অন্য জগতে মানে যাচ্ছে, এরকম একটা ফিল হয়েছে। আর তারপরে তো প্রথম দিন মানে অতটা বুঝতে পারিনি, আজ সেকেন্ড দিন আজ অনেকটাই বেশি বুঝেছি। এবং যে হাত দিয়ে সত্যি যে ফ্লো করে ব্যাপারটা, রেকি যে সত্যি এসে ফ্লো হয় সেটাও বুঝেছি, অনুভব করেছি। ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর মেডিটেশন যখন হলো তখন তুমি কি ফিল করেছো? হ্যাঁ, মনে হচ্ছে যেন একটা অন্য জগতে চলে এসেছি, অন্য কিছুর মধ্যে আছি, এখানে নেই। সেটা খুব সুন্দর, সেটা একটা খুব নিরিবিলি জায়গা, খুব সুন্দর। এই অনুভবটা হচ্ছে। তুমি কি সমস্যা নিয়ে এখানে এসেছো? অ্যাকচুয়ালি আমি ডায়াবেটিস পেশেন্ট, আমি অনেকদিন থেকেই ডায়াবেটিস করছি। তো সেটার জন্য না হলেও আমি বাড়ির লোক বা বাড়ির চারিপাশে যেসব মানুষ তাদেরই যদি ছোট্ট কিছু মানে ছোট্ট শরীর খারাপ বা ছোট অসুখে যদি আমি নিজে একটু ট্রিটমেন্ট করতে পারি, সেই জন্য আমার এটা আসে। আচ্ছা, এখানে তোমার এসে এখানে কি তুমি এখানে এসে আমাদের কাছে শিখে তোমার কি অনুভূতি হলো? তোমার কি রকম পেলে অনুভূতি? হাতে কি ফিল করলে? হাতে আমি যখন পেশেন্টকে ট্রিটমেন্ট করছিলাম তখন আমি যে রেকিকে আহ্বান করে ওনাকে যে অ্যাপ্লাই করছিলাম যে ট্রিটমেন্ট, তো সেখানে আমি অনেকগুলো মানে প্রথম ফার্স্ট টাইম অনেক জায়গায় পেলাম, সেখানে হচ্ছে গরম হয়ে যাচ্ছিল, আমার হাতে বেরোতে অনেক উষ্ণ হয়ে যাচ্ছিল, আর কোনো সময় ভাইব্রেশন হচ্ছিল আমার দুটো হাত, সেটা আমি ভেতর থেকে ফিল করছিলাম। এটা নয় কি যে আমি ভেতর থেকে মন গড়া কথা কিছু বলে দিচ্ছি, এটা নিজে থেকে হচ্ছিল। আর কোনো জায়গায় প্রেশারাইজ হচ্ছিল বেশি, কোনো জায়গায় কম, আর কোনো জায়গায় হাতটা একটু হাওয়া মানে ঠান্ডা হাওয়া লাগছিল, এরকম হচ্ছিল। আর এই শুনে নিলাম আমি অমিতের কাছ থেকে শেয়ার। তা তোমাকে ধন্যবাদ এখানে আসার জন্য। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ। আমাদের শুনতে যে এই যে ছেলেটি অসাধারণ লাগলো কিন্তু শুনতে, এই যে ছেলেটি এসেছিল শিখতে, এই যে শিখে গেল ব্যাপারটা, এটা কিন্তু ওর এত সুন্দরভাবে বললো, আপনারা শুনলেন সবাই, ভীষণ ভালো লাগলো। কিন্তু আমি আমার বন্ধুদের একটা কথাই বলবো, কেননা আমি কিন্তু এই কোর্সটা করতে চলেছি,
পরিষ্কার কথা, কারণ আমাকেও সুস্থ থাকতে হবে, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। তাহলে এই যে কম্বাইন্ড কোর্সটা, যেটা এতক্ষণ আমাদেরকে রেকি মাস্টার অংশুমান ভট্টাচার্য বললেন এবং রেকি মাস্টার বিশ্বজিৎ দাস যেভাবে আমাদের পরিষ্কার করে বোঝালেন, এর থেকে আর ভালোভাবে কি করে বোঝাতে পারেন আমি সেটা জানি না। আর আমার বুদ্ধিমান বন্ধুরাও, বিচক্ষণ বন্ধুরা নিশ্চয়ই ধরে নিয়েছেন। আপনারা একটাই শুধু কাজ করুন, যে বুকিং নাম্বার দুটো যাচ্ছে নাম্বারে ফোন করুন। একেবারে যখন অনুষ্ঠানের শেষ প্রান্তে, হ্যালো, হ্যাঁ, তো কেননা আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে যিনি ফোন করেছিলেন, আমি একটা কথাই বলবো যে দুটি বুকিং নাম্বার যাচ্ছে টেলিভিশনের পর্দায় স্কলে, সেখানে ফোন করুন, নিশ্চয়ই আপনার সমস্যার সমাধান হবে বন্ধুরা। আরো অনেক কথা বাকি ছিল নেক্সট এপিসোডে, সেগুলো আমরা শুনবো। সোমবার 12:40, মঙ্গলবার আমাদের 3:50 ছিল, কিন্তু এমনি 4:25 হয়। আচ্ছা, বৃহস্পতিবার 12:40, শনিবার আবার দুপুর 12:40। একদম, আমরা 4 দিন থাকি। সুতরাং বন্ধুরা তারপরেও যদি মিস করেন, তারপর তো ইউটিউব রয়েছে বুকিং নাম্বার, তাদের সঙ্গেই সরাসরি কথা বলুন, ব্যাপারটা নিয়ে জানুন, আরো বেশি জানুন, তারপর সেটা শিখুন। 2 দিন লাগবে মাত্র, কিন্তু এই 2 দিনের এই 16 ঘন্টা না 18 ঘন্টা যেটা অংশুমান স্যার বললেন, এটা আপনার সারা জীবন আপনাকে সুস্থ রাখবে, ভালো রাখবে। তো সুতরাং ফোনটা আসুক, তাদের সাথে কথা বলুন, ভালো থাকুন। আজ আর একদম সময় নেই, আমরা আবার ফিরে আসবো ভালো থাকুন ভালো রাখুন নিয়ে, আমাদের দুজন রেকি ভীষণ প্রিয় রেকি মাস্টারদের নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফোনটা তাড়াতাড়ি আসুন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।